হাই বন্ধুরা, অ্যাডভান্স পাওয়ার সিস্টেম ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমি পাওয়ার ইকুইপমেন্ট স্পেশালিস্ট, রিসার্চ অ্যান্ড ডেভেলপার, সুজেশন হায়ার পাওয়ার প্রজেক্ট কনসালটেন্ট। আজকে আমরা কথা বলবো ডিজি জেনারেটরের কন্ট্রোলারের ব্যাপারে। তো এইটা দেখতে পাচ্ছেন, কন্ট্রোলারটা খোলা আছে। অসলিল্যান্ড থেকে বর্তমানে অসলিল্যান্ড সার্ভিস সেন্টার থেকে AMF কন্ট্রোলারটা বাগাতে দিয়ে যায়। তো যখন দিয়ে যায় কন্ট্রোলারটা, তখন কন্ট্রোলারটায় কোনো রকম পাওয়ার আসছিল না, মানে কোনো লেখা ফেখা কিছু আসছিল না, পুরো ডেড কন্ডিশনে ছিল। তো আমাদের কাছে কন্ট্রোলারটা রিপেয়ার করার জন্য আসে। তো আমরা দেখুন রিপেয়ার করে চালু করে দিয়েছি কন্ট্রোলারটা, এবং সব সুইচ ঠিকঠাকভাবে কাজ করছে। আপনাকে দেখাই একটু, এই যে সব সুইচ ঠিকঠাকভাবে কাজ করছে, সব প্রত্যেকটা বাটন ঠিকঠাকভাবে কাজ করছে কন্ট্রোলারটা। এই যে লাল লাইট এসছে, টপের সুইচ, স্টার্টের সুইচ, অটো ম্যানুয়াল সব ঠিকঠাক ওকে, একদম পুরো ওকে কন্ডিশনে কাজ করছে কন্ট্রোলারটা। তো আপনাদের যদি কোনো জেনারেটরের কন্ট্রোলার রিপেয়ার করার দরকার থাকে, বা গভর্নর কার্ড রিপেয়ার করার দরকার থাকে, বা রিলে কার্ড রিপেয়ার করার দরকার থাকে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বর্ধমান কার্জন গেট থেকে একটু এগিয়ে এসে, সোজা এগিয়ে এসে আপনার বর্ধমান সদর থানা পাবেন। সদর থানার পেছন দিকে কল্যাণী নার্সিংহোম আছে, আর কল্যাণী নার্সিংহোমের নিচে বেঙ্গল ডাক হাউস আছে। গলির ভেতরটাতে ঢুকে ডান হাতে 4টে দোকান পর লোকনাথ ইলেকট্রনিক্স। আর আমাদের এখানে সাইলেন্ট জেনারেটারও বিভিন্ন কোম্পানি বিক্রি করা হয়, সলিল্যান্ড, মাহিন্দ্রা, জ্যাকসন, আইসার, এইসব ব্র্যান্ডগুলো বিক্রি করা, জেসিবি, এইসব ব্র্যান্ডগুলো বিক্রি করা হয়। তো আর আমাদের হ্যান্ডেল দেওয়া জেনারেটারেও এরকম অটো সেলফ স্টার্ট করা হয়, বা অর্থাৎ সুইচে টিপলে স্টার্ট হবে, সুইচ অফ হবে, বা অটো করা হয়, লোডশেডিং নিজে স্টার্ট হবে, নিজে অফ হবে, সেগুলোও করা হয়। তো আপনারা কোনো রকম কোনো কাজ থাকলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা অবশ্যই কাজগুলো আপনাদের করে দেবো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন রাখবেন, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশান যায়। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলের লিঙ্কটা, ভিডিওগুলো আপনাদের বন্ধুদের সঙ্গে, যারা এই লাইনে কাজ করে, তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা।